কিচেনে আপনাদের আবার স্বাগতম। দেখুন আজকে নিরামিষ রেসিপি হবে, ডাঁটা দিয়ে, শসা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে। তার জন্য আমি দেখুন এক চামচ তিল বাদামের মধ্যে নিয়ে নেব, পোস্ত 1 চামচ, সব বাদামের মধ্যে নিয়ে আমি এগুলো বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে সব সবজিগুলো কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। দেখুন সব ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি আলু দিয়ে দেবো, ডাঁটা দিয়ে দেবো, শসা দিয়ে দেবো, সব ভালো করে ভেজে নেবো সবজিগুলো। দেখুন আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ছোলাটা দিয়ে নেব, টমেটোটা দেব, আর লঙ্কা দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দেবো। এবার আমি পোস্ত বাটা, বাদাম বাটা, সাদা তিল বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। এটা আমি সাদা তেল ইউজ করেছি। বন্ধুরা দেখুন আমার সবজি হয়ে গেছে, নিরামিষ সবজি। আমি এটা এবার দেখুন শসা দিয়ে